My god, this is heavy. Like deadlift করতেছিলাম এটা যখন এটা ক্যারি করতেছিলাম I don't know এটা কত কেজি হবে holy this is 38 kg okay how do I connect this oh god accessories দিছে কিছু most probably a filter. Okay, it turns out like আমার এগুলো সব ভাঙা ভাঙা মনে হচ্ছে আর I have this one যেটা actually similar টাইপের দেখতে this is broken. Okay, I found out where the this broken pieces go with. It actually এখানে লাগানো থাকে ঠিক আছে so একটা ঠিক আছে বাকিগুলো ভাঙা the nut is fine but this one এটা এখন replace করতে হবে or I can just directly connect the pipe like কোনোভাবে যদি টেপ মাইরা কাজ করানো যাবে এটা হইলে আরো বেটার আর কি I still don't get it এটা ভাঙছে কেমনে low quality brass material I guess like literally 4 piece হয়ে গেছে এটা weird. Anyways, this is the compressor. এদিকে যদিও you can see যে এটা আমি actually loose আছে এটা actually ব্যাকা করে দিতে হয় যাতে এগুলো আর কখনো খুলবে না ঠিক আছে বাট আমার এটা প্রয়োজন পড়তেছে না বিকজ আমি এটা লিফট করতেছি না কম্প্রেসার এটা লিফট বা ব্যাকাটা করলে হয়তো পিনগুলো খুলে যাবে সো এটা তো নিচে বসে থাকবে সেটা আমার খোলার দরকার পড়তেছে না এই সাইডও সেম সো দিস ইজ দ্য কম্প্রেসার so আমি তো এখানে লাগাইলাম I guess camera তো হয়তো একটু বেশি শোনা যাবে wait আমি just একটু দিয়ে দেব trust me this sounds less compared to my blender এর যত আওয়াজ হয় ওটার থেকে আর actually অনেক কম সাউন্ড এটা আওয়াজ হচ্ছে oh my god আমার প্যান্টে লাগছে okay বুঝলাম না for some weird reason এটা বন্ধ হয়ে গেছে I guess এটা আমার সার্কিট বোর্ড পড়ে গেছে না এটা অ্যাকচুয়ালি আমার মার রুমে সব তো অন আমার মনে হচ্ছে ওই প্রেসারের কারণে এটা অটোমেটিক অফ হয়ে গেছে so this is what it looks like after installing that nut and the nozzle আরেকটা পার্ট তো ভেঙে গেছিল এটা লাগাইছে and as you can see I've used Teflon tape and এখানে আমি অলরেডি এটা পাম্প করছি এখন তো কেবল সব ডিসকানেক্টেড করা বাট ইটস অ্যারাউন্ড this much এটার নিচে লোয়ার লেভেলে as you can see there is another like nozzle out there একটা section আছে this is used for letting out all the air and ভিতর যদি কোনো ওয়াটার বা কোনো moist accumulate হয় like জমার পর নিচে ওয়াটার লেভেল হালকা থাকবে তো ওইটা রিমুভ করার জন্য এটা দেওয়া আছে সো এটা যখন লুজ করে দিব ওখানে সব গ্যাস প্লাস যদি ওয়াটার থাকে কোনো ধরনের এটা রিলিজ হয়ে যাবে নিচের থেকে সো লেট মি জাস্ট শো ইউ এটা অলরেডি হালকা গ্যাস আছে ভিতরে মানে জাস্ট এয়ার কম্প্রেস করা আছে আই এম গোনা রিলিজ দিস লাইক স্লোলি এটা পুরোপুরি রিলিজ করতে পারবো না বিকজ ইট মেক্স আ লট অফ সাউন্ড এখানে পাইপ লাগা যদি ইউজ করা যেত তাহলে সাউন্ড লেভেলটা অনেক কমে যায় বাট ডিরেক্টলি এখান থেকে ছাড়লে অনেক বেশি লাউড হয় ইউ হ্যাভ আ প্রেশার গজ যেখানে ইউ ক্যান অ্যাকচুয়ালি সি দ্য প্রেশার কতখানি আছে অ্যান্ড এখানে একটা সেফটি মেজার আছে যেটা হচ্ছে অ্যারাউন্ড এখানে আসার পর অটোমেটিকলি এটা শাটডাউন হয়ে যাবে কম্প্রেসার যাতে এক্সেসিভ এয়ার কম্প্রেস না করে বিকজ ইউ নেভার নো এটা যদি বার্স্ট হয় সিভিয়ার লেভেলে ড্যামেজ হতে পারে আশপাশ যদি কেউ থাকে তো এখানে যে সেফটি মেজার এটা আছে এটা হচ্ছে যখন
এই একদম ম্যাক্সিমাম লেভেলে চলে আসবে, এটা অটোমেটিক রিলিজ করে আর এয়ার কম্প্রেসরটা বন্ধ হয়ে যায়। এক্সেসিভ এয়ার যদি কোনো পাইপে থাকে এটা এখান থেকে বের হয়ে যাবে। যেমন দেখো এখানে যে সুইচটা আছে, সুইচ এখানে লেখা আছে যে ওয়ার্নিং প্রেশার কন্ট্রোলস আর সেট ইন আ ফ্যাক্টরি ফর ম্যাক্সিমাম সেফটি। তো অনেকে আছে এটা টুইক করবে বা টিউন করবে যাতে আরও বেশি এয়ার কম্প্রেস করতে পারে। ইটস বেটার নট টু ডু দ্যাট, মানে ইউ ক্যান ডু ইট বাট ইটস বেটার নট টু ডু দ্যাট বিকজ ডেঞ্জারাস হতে পারে, ইউ নেভার নো, বার্স্ট হয়ে যেতে পারে এটা। অ্যান্ড আশপাশে কেউ যদি থাকে সিভিয়ারভাবে ইনজিউর্ড হতে পারে। অ্যারাউন্ড 2 হর্স পাওয়ার অল টুগেদার, 2টা মোটর আছে এখানে পাম্পারের। আর দিজ আর সাইলেন্ট মোটরস। নর্মাল যেগুলো এয়ার কম্প্রেসার থাকে ওগুলো পিস্টনের থাকে, সো ওগুলোর আওয়াজ অ্যাকচুয়ালি অনেক বেশি থাকে। দেন ইউ হ্যাভ আ ট্যাঙ্ক অফ 50 লিটার, প্রেশার 8 bar, flow of air হচ্ছে 212 liter per minute. This is a total 38 kg. It's really heavy actually. And then you have the Btali logo. You have 2 capacitors here. Air filters with air filter inlet pipes. এগুলো পরিষ্কার করা যায় actually. You can open this. See? Open করা যায়। এগুলো পরিষ্কার করতে হয় এটা এখনো ডার্টি হয়নি, some obviously not gonna clean it. And this does not consume that much of power, so regular air compressor অনেক খায়, এটা এতটা খাবে না। And it's also silent. I'm gonna show the next part where I'm gonna use different sorts of things like accessories লাগাবো, couplers লাগাবো, pipe লাগাবো, then there is air duster cleaner অনেকগুলো accessories যেটা আমি অ্যাকচুয়ালি অন্য একটা চ্যানেলে দেখাবো, not here, এটা জাস্ট আনবক্সিং অ্যান্ড হালকা পাতলা রিভিউ করতেছি। সো yeah, stay tuned। আর লিঙ্কটা আমি দিয়ে দেবো ডিসক্রিপশনে, চেক ইট আউট।